হ্যালো বাইকার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাইক মেইনটেনেন্স বিডির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বাইকার্স, আজকে আমরা কথা বলবো বাইকের ইঞ্জিন ব্রেক নিয়ে। আমরা 90% বাইকার্সরা জানি না যে ইঞ্জিন ব্রেক কী বা ইঞ্জিন ব্রেক করলে ইঞ্জিনের কী ক্ষতি হয়, এটা আমরা জানি না। তো চলুন জেনে আসি যে ইঞ্জিন ব্রেক করলে ইঞ্জিনের কী ক্ষতি হয়। ওয়েলকাম ব্যাক ভিডিও। বাইকার্স, বাইকের সামনের এবং পিছনের চাকা দুইটা ব্রেক ছাড়া আমরা মনে করি যে ইঞ্জিনে একটা ব্রেক আছে। আসলে ইঞ্জিন ব্রেকটা আমরা মনে করি যে বাইক রানিং অবস্থায় আমি থ্রোটল অথবা অ্যাক্সিলারেটরটা ছেড়ে দিলাম বা ছেড়ে দেওয়ার পরে আমি ক্লাচ করলাম না, এই যে ইঞ্জিনে পরে একটা প্রেশার পড়ে, এটাকে আমরা মনে করি যে ইঞ্জিন ব্রেক। বা এই প্রেশারের কারণে দেখা যাচ্ছে ইঞ্জিনের সাথে এবং চাকার সাথে আরপিএমটা সঠিক থাকে না, বা চাকা আপনার যে স্পিডে ঘোরে আপনি যখন ইঞ্জিনের থ্রোটল বা ইঞ্জিনের আরপিএম যখন ছেড়ে দিবেন তখন ইঞ্জিন সেইভাবে ঘোরে না। সাপোজ ধরুন যে আপনার ইঞ্জিনে আরপিএম আছে 1500, কিন্তু আপনার চাকার আরপিএম আছে 2500, তো চাকা অর্থাৎ 1000 আরপিএম বেশিতে ঘুরতেছে, কিন্তু ইঞ্জিন আপনার 1000 আরপিএম কমে ঘুরতেছে। এই দুইটার যে অ্যাডজাস্টমেন্ট হয় না বা চাকায় যে প্রেশার, এই চাকায় অধিক প্রেশার হওয়ার কারণে আপনার ইঞ্জিনকে ঘুরাচ্ছে চাকা। দেখেন এটা ইজি ঘুরছে, এটা ইজি মানে ঘুরছে। যখন আমি গিয়ারটা করছি তখন এখানে একটা প্রেশার পড়ছে, অর্থাৎ যে আপনার ইঞ্জিনটার সাথে চাকার একটা সম্পর্কটা কানেক্ট হয়ে যাচ্ছে। তো কানেক্ট হওয়ার পরে দেখা যাচ্ছে দুইটার সম্পর্ক যখন কানেক্ট হবে তখন একটা যদি বেশি ঘোরে একটা যদি কম ঘোরে, অর্থাৎ আপনার চাকা ইঞ্জিনকে জোরপূর্বক ঘোরাচ্ছে। আপনার পিস্টন কি করবে, যেখানে বার্ন করার সময় পিস্টন একটা নির্দিষ্ট আরপিএমে ঘুরবে, কিন্তু আপনার চাকার প্রেশারের কারণে ইঞ্জিনের পিস্টনটা বেশি জোরে ঘুরছে, অর্থাৎ বাহ্যিক বল দ্বারা, ইঞ্জিন ছাড়া বাহ্যিক বল দ্বারা আপনার ইঞ্জিনকে ঘোরানো হচ্ছে। যে কারণে দেখা যায় যে এখানে আমি একটা দেখেন যে চেন স্পকেটের একটা অংশ এখানে আমি দেখাচ্ছি যে এই অংশটার ভিতরে বিভিন্ন গ্রুপ করা আছে। তো এই গ্রুপের সাথে যে আপনার এখানে যে গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলো এখানে যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলো অ্যাডজাস্ট থাকে, কিন্তু যখন আপনি এখানে গিয়ারটা পেস্ট করব বা আপনার চাকাটা ঘোরানোর চেষ্টা করব তখন এখানে দেখবেন যে একটা প্রেশার পড়বে। প্রেশার পড়লে এই গ্রুপগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, এই গ্রুপগুলো নষ্ট হয়ে যাবে, বা আপনার এখানে যে শ্যাফট আছে, যে আপনার গিয়ার বক্সের যে শ্যাফটটাও নষ্ট হয়ে যায় দ্রুত। আর এটা নষ্ট হওয়ার ফলে দেখা যাচ্ছে যে আপনি যখন ক্লাচ করবেন না, ইঞ্জিন ব্রেকটা করবেন, যেটা আমরা ইঞ্জিন ব্রেক বলি, ইঞ্জিন ব্রেক করলে সর্বপ্রথম নষ্ট হবে আপনার ক্লাচ প্লেট। আপনার ক্লাচ প্লেটটা দ্রুত নষ্ট হয়ে যাবে। যেমন হাফ ক্লাচে গাড়ি চালালে যেমন নষ্ট হয়ে যায়, ঠিক ইঞ্জিন ব্রেক করলে আপনার বাইকের ক্লাচ প্লেটটা দ্রুত নষ্ট হয়ে যাবে এবং আপনার সিলিন্ডার পিস্টনটাও ড্যামেজ হয়ে যাবে। যে কারণে আমরা আসলে ইঞ্জিন ব্রেকটা করব না। ইঞ্জিন ব্রেকটা করলে বাইকের এই ক্ষতিগুলো হয়ে থাকে। তো আর আপনার চেন স্পকেটটা বা চেনটাও নষ্ট হয়ে যায় দ্রুত। তো দেখেন বাইকার্স, যে ইঞ্জিন ব্রেকের কারণে আপনার ইঞ্জিনের প্রবলেম হচ্ছে, আপনার চেন স্পকেটের প্রবলেম হচ্ছে, শ্যাফটের প্রবলেম হচ্ছে। তো এই এতগুলো প্রবলেম করলে এক পর্যায়ে দেখা যায় যে আপনার বাইকের মেনটেন্যান্স খরচটা বেশি হয়ে যাচ্ছে। যে কারণে আপনার ইঞ্জিন ব্রেক করবেন না, আপনারা যখন থ্রোটল ছেড়ে দিবেন তখন ক্লাচ করবেন, ঠিক আছে? এটা না করলে থ্রোটল ছাড়ার সাথে সাথে ক্লাচ করবেন, ইঞ্জিন ব্রেক করবেন না। ইঞ্জিন ব্রেক করলে আপনার ইঞ্জিনের আয়ুকালও নষ্ট হয়ে যাবে। বাইকার্স, এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক করবেন ভালো লাগলে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।